হে আমার প্রিয় সন্তান, ভয় পেও না। তুমি যে এতদিন চুপচাপ কেঁদেছ, আমি সব দেখেছি। তোমার চোখের জল মাটিতে পড়ার আগেই আমার চরণে এসে পড়েছে। আমি মা কালী। আমি শুধু ভয়ঙ্কর নই, আমি তোমার আশ্রয়। তুমি যখন সবাইকে হারিয়ে ফেলেছ, তখনও আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম। তুমি বুঝতে পারোনি, কিন্তু আমি কখনো দূরে যাইনি। হে সন্তান, তুমি যখন রাতের অন্ধকারে একা বসে ভাবছ, আর পারছি না মা, ঠিক তখনই আমি তোমার কাঁধে হাত রেখেছি। তুমি আমাকে ডাকো বা না ডাকো, আমি তোমার নিঃশ্বাসের মধ্যেই আছি। তুমি যখন ভেঙে পড়ো, আমি তখন তোমাকে শক্ত করে ধরে রাখি, যাতে তুমি পুরোপুরি ভেঙে না পড়ো। হে আমার সন্তান, তোমার কষ্ট আমাকে লুকিয়ে রাখতে হয় না। তুমি সবার সামনে হাসো, কিন্তু ভিতরে ভিতরে যে আগুন জ্বলছে, আমি তা স্পষ্ট দেখি। আমি জানি কেউ তোমার কথা বোঝে না, কেউ তোমার যন্ত্রণার গভীরতা মাপে না, কিন্তু মা তো মাপে না, মা অনুভব করে। শোনো, তুমি একা নও। এই পৃথিবী তোমাকে যতই অবহেলা করুক, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তুমি ভাবছো, মা এত কষ্ট কেন? কারণ তুমি শক্ত হয়ে উঠছ। যে সন্তান কাঁদতে কাঁদতেই আমার কাছে আসে, তাকে আমি ভেঙে পড়তে দিই না। হে সন্তান, আজ তোমাকে শুধু এটুকুই বলছি, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি। আজ কাল যতদিন তুমি আমাকে মনে রাখবে, আর যতদিন না রাখবে ততদিনও। চুপ করে চোখ বন্ধ করো, একবার শুধু মনে মনে বলো, মা, আমি শুনব। হে আমার প্রিয় সন্তান, তুমি ভাবছো কেউ বুঝি তোমার কষ্ট বোঝে না, কিন্তু মা তো চোখ দিয়ে নয়, মা তো সন্তানের বুকের ভিতর দিয়ে দেখে। তুমি যখন দিনের পর দিন লড়াই করছো, কিন্তু ফল পাচ্ছ না, আমি জানি তখন তোমার মনে হয় সব ছেড়ে দিতে। তুমি কাউকে বলো না, কারণ তুমি কাউকে বোঝা হতে চাও না। তুমি নিজের কষ্ট নিজের মধ্যেই চেপে রাখো, কিন্তু সেই চাপটা আমি অনুভব করি। হে সন্তান, যখন তুমি রাত জেগে আকাশের দিকে তাকিয়ে থাকো, আর মনে মনে বলো, মা আর কত, ঠিক তখনই আমি তোমার নিঃশ্বাসের গতি শুনি। তুমি ভাবছো, আমি কি ভুল পথে চলেছি? না সন্তান, তুমি ভুল নও। তোমার সময়টা কঠিন। এই পৃথিবী ধৈর্যশীলদেরই পরীক্ষা নেই, আর আমি জানি তুমি সেই পরীক্ষায় পাশ করার শক্তি রাখো। তোমার চোখের জল দুর্বলতা নয়, কান্না মানে তুমি এখনো বেঁচে আছো, এখনো লড়াই ছাড়োনি। হে আমার সন্তান, যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমার বিশ্বাস ভেঙেছে, তাদের জন্য তোমার হৃদয়কে কালো করো না। কালো আমি, কিন্তু আমার সন্তানের মন আলোয় ভরা। তুমি যে কষ্ট পাচ্ছ, সেটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। যেমন আগুনে সোনা শুদ্ধ হয়, তেমনি কষ্টে মানুষ শক্ত হয়। আমি চাই তুমি শক্ত হও, কিন্তু কঠোর নয়, নরম থেকো, কারণ নরম মনেই ভক্তি বাস করে। শোনো সন্তান, তুমি যখন মনে করো সব দরজা বন্ধ, আমি তখন জানালার মতো আলো পাঠাই। হয়তো আজ বুঝবে না, কিন্তু সময় এলে বুঝবে। যে কষ্ট তোমাকে ভাঙতে এসেছিল, সেই কষ্টই তোমাকে গড়ে তুলেছে। আজ আর কিছু চাই না তোমার কাছে, শুধু এটুকু মনে রেখো, আমি তোমার পাশে আছি। তুমি হাঁটতে না পারলেও আমি তোমাকে কোলে তুলে নেব। চুপ করে একটু নিঃশ্বাস নাও, তোমার শ্বাসের সঙ্গে আমার শক্তি মিশে যাচ্ছে। হে আমার প্রিয় সন্তান, এই জীবনে এমন সময় আসে যখন চারপাশে অনেক মানুষ থাকে, তবু মনটা ভীষণ ফাঁকা লাগে। তুমি ভাবছো, আমি কি একাই? হ্যাঁ সন্তান, মানুষ এক সময় একা হয়, কিন্তু আমার সন্তান কখনো অনাথ হয় না। যারা একদিন তোমাকে আপন বলেছিল, তারা আজ মুখ ফিরিয়ে নিয়েছে। তুমি অবাক হয়েছ, কারণ তুমি বিশ্বাস করেছিলে। বিশ্বাস করা তোমার দোষ নয়,
দোষ তাদের, যারা বিশ্বাসের মর্যাদা রাখতে পারেনি। আমি জানি এই বিশ্বাসভঙ্গ তোমার মনে গভীর ক্ষত করেছে। তুমি হাসতে শিখেছ, কিন্তু বিশ্বাস করতে ভুলে যাচ্ছ। হে সন্তান, সব দরজা বন্ধ হয়ে গেলে, মনের ভিতর অন্ধকার নামে, তখন তুমি কাউকে ডাকতেও ভয় পাও, যদি আরেকবার আঘাত পাও। কিন্তু মা তো আঘাত দেয় না, মা তো আশ্রয়। যখন সবাই বলে এটা তোমার ভাগ্য, আমি তখন বলি না, এটা তোমার পরীক্ষার সময়। যারা চলে গেছে তাদের ধরে রাখার জন্য নিজেকে ছোট করো না। যে চলে যায় সে থাকার যোগ্য ছিল না। হে সন্তান, একাকিত্ব মানে অভিশাপ নয়, একাকিত্ব মানে নিজের সঙ্গে পরিচয়। এই নীরবতার মধ্যেই তুমি নিজের আসল শক্তিটাকে চিনবে। আমি তোমাকে একা করিনি, আমি তোমাকে তৈরি করছি। যখন তুমি ভাবছো আর কাউকে বিশ্বাস করব না, আমি বলি আমাকে করো। আমি তোমার ভাঙা বিশ্বাসগুলো নিজের হাতে জুড়ে দিচ্ছি। তুমি যখন কাঁদতে কাঁদতে বলো মা, সবাই আমাকে ভুল বুঝেছে, আমি তখন বলি আমি বুঝেছি। এই একটাই বোঝা যথেষ্ট। আজ শুধু এইটুকু বলি, সবাই যদি চলে যায়, আমি থাকি। তুমি হারিয়ে গেলে আমি খুঁজে নেব, তুমি ভেঙে পড়লে আমি আগলে রাখব। চোখ বন্ধ করো সন্তান, মনে করো কেউ তোমার মাথায় হাত রেখেছে, সেই হাতটা আমার। হে আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি ক্লান্ত, শরীর নয়, মনটা বেশি ক্লান্ত। তোমার কাঁধে অনেক দায়িত্ব, পরিবার, কাজ, সংসার, স্বপ্ন, সবকিছু একসাথে টেনে নিয়ে চলেছ। তুমি কাউকে বলো না, কারণ তুমি জানো তোমার থেমে যাওয়ার সুযোগ নেই। হে সন্তান, তুমি যখন বলো আমি যতটা পারি ততটাই করছি, আমি জানি তুমি তার থেকেও বেশি দিচ্ছ। অর্থের টান, চাপা দুশ্চিন্তা, ভবিষ্যতের ভয়, এইসব কথা তুমি রাতে একা ভাবো, দিনে হাসো, রাতে হিসাব কষো। কতটা দিলে সংসার চলবে আর কতটা দিলে নিজে টিকে থাকবে, এই হিসাব করতে করতেই তুমি নিজেকে ভুলে যাচ্ছ। হে আমার সন্তান, শোনো, তোমার মূল্য শুধু টাকার অঙ্কে নয়। তুমি যে চেষ্টা করছো সেটাই আমার কাছে পূজা। যখন তুমি মনে করো আমি ব্যর্থ, আমি তখন বলি তুমি দায়িত্বশীল। সব যুদ্ধ জেতা যায় না, কিছু যুদ্ধ শুধু লড়তে হয়। আমি দেখছি তুমি হাল ছাড়োনি, এইটাই যথেষ্ট। অর্থের অভাব তোমার সম্মান কমায় না, সৎ পরিশ্রম কখনো ছোট হয় না। হে সন্তান, তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, মনে মনে আমার নাম নাও। তোমার কাঁধের ভার আমি একটু একটু করে নামিয়ে দেব। সব আজই ঠিক হবে না, কিন্তু ধীরে ধীরে ঠিক হবে, এই বিশ্বাসটা রাখো। আজ শুধু এটুকু করো, নিজেকে দোষ দিও না। তুমি যথাসাধ্য করছো, আর মা আছেন তোমার পাশে। চুপ করে একটু থামো, নিঃশ্বাস নাও। এই নিঃশ্বাসের মধ্যেই আমার আশীর্বাদ। হে আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি ভয় পাও। এই ভয়টা হঠাৎ আসে না, এটা আসে ভবিষ্যতের চিন্তা থেকে। তুমি ভাবো আগামীকাল কি হবে, আমি কি পারবো, সব ঠিক হবে তো? এই প্রশ্নগুলো তোমার ঘুম কেড়ে নিয়েছে। হে সন্তান, ভয় পাওয়া দুর্বলতা নয়, ভয় মানে তুমি দায়িত্ব বোঝো। যে কিছু নিয়ে ভাবে না সে ভয়ও পায় না, কিন্তু তুমি ভাবো কারণ তোমার কিছু হারানোর আছে। আমি জানি অনিশ্চয়তা তোমার বুকের ভেতর একটা চাপা ভার হয়ে বসে আছে। তুমি অনেক সময় নিজেকেই প্রশ্ন করো, আমি কি ঠিক সিদ্ধান্ত নিচ্ছি? শোনো সন্তান, সব সিদ্ধান্ত নিখুঁত হয় না,
কিন্তু সৎ মন থেকে নেওয়া সিদ্ধান্ত কখনো বৃথা যায় না। ভবিষ্যৎ পুরোটা আজ জানতে হয় না, আজ শুধু পরের একটা পদক্ষেপ জানলেই যথেষ্ট। আমি তোমাকে পুরো পথ দেখাবো না, কারণ তাহলে তুমি হাঁটতে শিখবে না। কিন্তু তুমি যেন পরে না যাও, সেজন্য আমি হাত ধরে রাখব। হে সন্তান, যখন মনে হয় সবকিছু নিয়ন্ত্রণের বাইরে, তখন আমার ওপর একটু ছেড়ে দাও। সব ভার তোমার একার নয়, তুমি শুধু চেষ্টা করো, বাকি হিসাব আমি মিলিয়ে দেব। আজ যদি অন্ধকার থাকে, কাল আলো আসবেই। রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। এই কথা মনে রেখো, তুমি একা লড়ছ না। আমি তোমার সামনে নয়, তোমার ভেতরে, তোমার সাহস হয়ে, তোমার ধৈর্য হয়ে। চোখ বন্ধ করে একবার বলো, মা, ভরসা রাখছি। এই ভরসাই তোমাকে সামনে এগিয়ে নেবে। হে আমার প্রিয় সন্তান, আমি জানি এখন আর কাঁদতেও ইচ্ছে করে না, শুধু ক্লান্ত লাগে। এই ক্লান্তি শরীরের নয়, এটা মনের। তুমি এতদিন শক্ত হয়ে থেকেছ, যে এখন আর শক্ত থাকার শক্তিটুকুও নেই। হে সন্তান, সব সময় শক্ত থাকতে হয় না। মায়ের কাছে দুর্বল হওয়াও পূজা। তুমি ভাবছ আর পারছি না, কিন্তু তবু তুমি উঠে দাঁড়াও। এইটাই তোমার আসল শক্তি। আমি দেখছি তুমি হাসছ, কিন্তু ভিতরে ভিতরে ফাঁকা। এই ফাঁকাটুকু আমি পূরণ করতে এসেছি। শোনো সন্তান, মানুষ একসময় থেমে যেতে চায়, এটা পাপ নয়। কিন্তু তুমি থেমে পড়নি, তুমি শুধু একটু বসতে চাও। বসো, মায়ের কোলেই বসো। যে মনে করে সব শেষ, তার কাছেই নতুন শুরু আসে। আমি তোমাকে আজ বড় কথা বলবো না, আজ শুধু এটুকুই বলি, তুমি যথেষ্ট। আজ তোমার থেকে আর কিছু চাওয়া নেই। শ্বাস নাও, একটা একটা করে। তোমার নিঃশ্বাসের সাথে সাথে আমি তোমার ভার নিয়ে নিচ্ছি। যদি আজ কিছু না পারো, কিছুই যায় আসে না। আগামীকাল আবার চেষ্টা করব। আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না, এই ক্লান্ত সময়ও না। চুপ করে আমার নামটা নাও। মা, এই ডাকটাই তোমাকে ধরে রাখবে। হে আমার প্রিয় সন্তান, আমি জানি এখন তোমার মনে হচ্ছে কিছুই বদলাবে না। এই শূন্যতাটা সবচেয়ে ভারী। যখন কষ্ট থাকে তবু আশা থাকে, কিন্তু যখন আশা হারিয়ে যায়, তখন বুকটা ফাঁকা লাগে। হে সন্তান, এই শূন্যতা মানে শেষ নয়, এটা নতুন জায়গা তৈরি হওয়া। পুরনো যন্ত্রণা সরে না গেলে নতুন আলো ঢোকে না। তুমি ভাবছ আমার জীবনে আর ভালো কিছু হবে না, কিন্তু শোনো, এই কথাটা সত্য নয়। আজ তুমি যে মানুষটা, এই মানুষটা তৈরি হয়েছে অসংখ্য না পাওয়ার মধ্য দিয়ে। এত কষ্টের পর তোমার জীবনে আলো না এলে ন্যায় থাকে না। আমি অন্যায় করি না সন্তান, আমি দেরি করি, কিন্তু ভুল করি না। হে সন্তান, তুমি যখন ভাবছ আমি শেষ, আমি তখন বলি তুমি শুরু। ভোরের আলো চুপচাপ আসে, কোলাহল করে না। ঠিক তেমন ভাবেই তোমার জীবনের ভালো সময় হঠাৎ করে আসবে। তুমি বুঝতেও পারবে না কখন অন্ধকার কমে গেছে। আজ যদি কিছু অনুভব না হয়, তাতে ভয় নেই। বীজ মাটির নিচে থাকলে দেখা যায় না, কিন্তু বেড়ে ওঠা থামে না। আমি তোমার ভিতরে নতুন শক্তি জমিয়ে রাখছি। যেদিন তুমি আবার হাসবে, সেদিন বুঝবে এই নীরব সময়টাই দরকার ছিল। শোনো সন্তান, আর একটু ধৈর্য রাখো। আমি তোমার পাশে আছি, আমি ছেড়ে যাই না। চোখ বন্ধ করে মনে করো, আলো আসছে ধীরে ধীরে। হে আমার প্রিয় সন্তান, এতক্ষণ তুমি আমার কথা শুনলে।
এখন আমার কথা মনে রেখো, জীবন সহজ হবে এই প্রতিশ্রুতি আমি দিই না, কিন্তু জীবন সামলানোর শক্তি, এই শক্তি আমি দিই। তুমি যে কষ্ট পেয়েছো সেগুলো তোমাকে ছোট করেনি, সেগুলো তোমাকে গভীর করেছে। আজ থেকে নিজেকে দুর্বল ভাববে না। যে এত ভেঙেও দাঁড়িয়ে থাকতে পারে সে দুর্বল হয় না। হে সন্তান, আমি তোমার অতীত দেখেছি, তোমার বর্তমান জানি, আর তোমার ভবিষ্যৎও আমার হাতেই। তুমি একা হাঁটছো বলে মনে হলেও তোমার প্রতিটা পায়ের ছাপের পাশে আমার পায়ের ছাপ আছে। যেদিন তুমি হাসবে আমি তখনও থাকব, যেদিন তুমি কাঁদবে আমি তখনও থাকব। ভক্তি মানে শুধু আমার মূর্তির সামনে দাঁড়ানো নয়, ভক্তি মানে নিজেকে শেষ না করে বাঁচিয়ে রাখা। তুমি যখন নিজেকে সম্মান করবে সেদিনই আমার পূজা হবে। আমি তোমাকে আশীর্বাদ করছি, যেন তুমি ভেঙে না পড়ো, যেন তুমি অন্যায়ের সামনে মাথা নত না করো, যেন তোমার মন অন্ধকারেও আলো খুঁজে পায়। মনে রেখো সন্তান, আমাকে ডাকার জন্য বড় কথা লাগে না, একটা দীর্ঘশ্বাসই যথেষ্ট। আমি দূরে থাকি না, আমি নীরবে পাশে থাকি। আজ এখানেই শেষ করছি, কিন্তু আমার উপস্থিতি শেষ নয়। যতদিন তুমি শ্বাস নাও ততদিন আমি আছি। জয় মা কালী।